আল্লাহর অপরূপ সৃষ্টির মধ্যে এক মহান নিদর্শন হলো পক্ষীকুল বা পাখি। আকাশে ডানা মেলে পাখিরা উড়ে বেড়াতে এবং নিজের বাসায় আল্লাহর গুণগান করে। পাখিরা মানবজাতির জন্য উপকারী, পরিবেশ বান্ধব এবং পৃথিবীর সৌন্দর্যের একটি প্রতীক। পক্ষীকুল প্রকৃতি ও পরিবেশের ভারসাম্য রক্ষা করে। যখন দল বেঁধে পাখিরা আকাশে চক্কর দেয় এবং কিচিরমিচির আওয়াজ করে ঘুরে বেড়ায়, তখন এমন সুন্দর দৃশ্য দেখে মানুষ চরম আনন্দে বিমোহিত হয়। অন্য সব প্রাণীর মতো পাখিরাও আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এবং তা নিজ বাসায় করে। এই সম্পর্কে আল কোরআনে আল্লাহ তাআলা বলেন যে, তুমি কি দেখো না যে আকাশসমূহে ও পৃথিবীতে যারা আছে তারা এবং উড্ডীয়মান পক্ষীকুল তাদের পাখা বিস্তার করে আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করে। প্রত্যেকেই জানে তার প্রার্থনার এবং পবিত্রতা ও মহিমা ঘোষণার পদ্ধতি। তারা যা করে আল্লাহ সেই বিষয়ে সম্যক অবগত।